শহর থেকে অনেক দূরে নদীর ধারে ছিল ছোট্ট একটি গ্রাম, নাম তার শ্যামলপুর। ভোর হলেই গ্রামের আকাশ ভরে উঠত পাখির ডাকে। কুয়াশার চাদর সরিয়ে সূর্য উঠলে ধানের পাতায় ঝিলমিল করত শিশির। এই গ্রামেই থাকত হরেন চাষি, তার স্ত্রী কমলা আর মেয়ে পিউ। হরেন খুব ভোরে উঠে মাঠে যেত। তার হাতে ছিল লাঙ্গল আর মনে ছিল মাটির প্রতি অগাধ ভালোবাসা। সে জানত এই মাটিই তাকে বাঁচিয়ে রাখে। কমলা উঠোনে ঝাঁট দিত আর গরুকে খাবার দিত। পিউ তখনও ঘুমে চোখ মেলে উঠোনে রোদ পড়া দেখত। গ্রামের মানুষগুলো ছিল খুব সহজ। কারো বাড়িতে অসুখ হলে সবাই ছুটে আসত। কারো ঘরে উৎসব হলে নিমন্ত্রণের দরকার পড়ত না। দুপুরে মাঠ থেকে ফেরার সময় হরেন অন্য চাষিদের সঙ্গে বসে পুকুরের ধারে ভাত খেত। সেই ভাতে ছিল নিজের ঘরের ভাত, নিজের ক্ষেতের সবজি আর মনের শান্তি। একদিন বর্ষার শুরুতে নদীর জল হঠাৎ বেড়ে গেল। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ বলল এবার বন্যা আসবে। হরেন চিন্তায় পড়ে গেল, কারণ তার ধান তখনও কাঁচা। সারা রাত গ্রামে কেউ ঘুমাল না। সবাই মিলে বাঁধ শক্ত করল। কেউ মাটি আনল, কেউ বাঁশ বেঁধে দিল। পরদিন সকালে দেখা গেল নদীর জল থেমে গেছে। গ্রাম বেঁচে গেছে। হরেন মাঠে গিয়ে ধানের শীষ ছুঁয়ে চোখ মুছল। সে বুঝল একা থাকলে সে পারত না, কিন্তু সবাই একসাথে থাকায় গ্রাম বাঁচল। কিছুদিন পর ধান কাটার সময় এল। সারা গ্রাম উৎসবে মেতে উঠল। ঢোল বাজল, গান উঠল, হাসিতে ভরে গেল আকাশ। পিউ প্রথমবার কাস্তে হাতে ধান কাটল। কমলা উঠোনে নতুন চালের পিঠে বানাল। সন্ধ্যায় হরেন উঠোনে বসে আকাশের তারা দেখল। শহরের চাকচিক্য তার মনে এল না। সে জানত এই গ্রাম, এই মানুষ, এই মাটিই তার সব। গ্রামের জীবন কষ্টের হলেও এখানে ছিল ভালোবাসা আর একে অন্যের পাশে থাকার শক্ত বন্ধন। শ্যামলপুর গ্রামের রাত নেমে এলে ঝিঝি পোকার ডাক শোনা যেত। বাতাসে ভেসে আসত ভেজা মাটির গন্ধ। সেই গন্ধেই লুকিয়ে ছিল জীবনের আসল মানে।